অশ্বমেধ যজ্ঞ আরম্ভ। জন্মেজয় কহিলেন, কহ মহামুনি, যজ্ঞের আরম্ভ কথা অপূর্ব কাহিনী। অর্জুন গেলেন যদি অশ্ব রাখিবারে, ভ্রমণ করিল ঘোড়া পৃথিবী ভিতরে। ধরিয়া রাখিল ঘোড়া কোন বলবান, কার সহ কি প্রকার সংগ্রাম বিধান। আমাকে সেসব কথা কহ তপোধন, তোমার প্রসাদে শুনি পূর্ব বিবরণ। বলেন বৈশম্পায়ন, শুনো জন্মেজয়, অশ্বমেধ শ্রবণেতে পাপ নষ্ট হয়। বলিলেন ব্যাস তবে ধর্মরাজ প্রতি, মুনি ঋষি আমন্ত্রিয়া আনো শীঘ্র গতি। আরম্ভ করহ যজ্ঞ মধু পূর্ণিমাতে, যজ্ঞের সামগ্রী তুমি আনো ভতরিতে। ব্যাসের বচনে রাজা ভীমে পাঠাইয়া, ঋষি মুনি ব্রাহ্মণেরে আনেন ধরিয়া। পাণ্ডবের আমন্ত্রণ প্রাপ্তে মুনিগণ, হস্তিনা নগরে আসি দিল দর্শন। পাদ্য অর্ঘ্য যুধিষ্ঠির করিয়া পূজন, প্রণাম করিয়া সবে দিলেন আসন। বসিলেন যুধিষ্ঠির কৃষ্ণকে সরিয়া, ভীমার্জুন সহদেব নকুল লইয়া। অনুচরে আয়োজন সব যোগাইল, যজ্ঞের মণ্ডপে সব যতনে থুইল। বেদের বিধানে মঞ্চ করিল নির্মাণ, ৮০ হাত গর্ত সেই সুন্দর গঠন। শাস্ত্রমত কুণ্ড শত হাত পরিসর, নির্মাইল যজ্ঞবেদী পরম সুন্দর। সুবর্ণ রচিত ঘট আরোপিল তাতে, পুষ্প ঝাড়া বাঁধিল চান্দোয়া চারিভিতে। দ্রৌপদীর সহিত ধর্মরাজ করি স্নান, করিলেন দোহে শুক্ল বস্ত্র পরিধান। বেদধ্বনি করিলেন সর্বমুনিগণ, ধর্ম পুরোহিত করে বেদ উচ্চারণ। সংকল্প করেন শুভক্ষণে নরপতি, তবে ব্যাস দেবনৃপে দেন অনুমতি। ব্রাহ্মণ বরণ কর বসন ভূষণে, তরায় আনহ অশ্ব যজ্ঞ সন্নিধানে। ব্যাসের বচনে রাজা সানন্দ হইয়া, আনাইল তুরঙ্গকে যজ্ঞে সাজাইয়া। আসন বসন সব কনকে রচিত, সুবর্ণের থালি ঝাড়ি মণিতে খচিত। ২০ সহস্র বিপ্রে করিছে বরণ, প্রত্যক্ষ সবারে দেন আসন ভূষণ। বরণ পাইয়া চিত্তে আনন্দিত মনে, বসিল সকল দ্বিজ যজ্ঞ আরম্ভনে। দ্রৌপদী সহিত ব্রতী হইল রাজন, মধু পূর্ণিমাতে হইল যজ্ঞ আরম্ভন। সর্বসুলক্ষণ ঘোড়া আনিয়া সত্বর, প্রক্ষালেন ২ পদ ধর্ম নরবর। কুসুম চন্দনে ঘোড়া করিল ভূষণ, বাঁধিলেন অশ্বভালে সুবর্ণ দর্পণ। যুধিষ্ঠির নিজ নাম লিখেন দর্পণে, পৃথিবী ভ্রমিলে ঘোড়া আপনার মনে। যদি কেহ বীর থাকে পৃথিবী ভিতরে, ধরিলে যজ্ঞের ঘোড়া চিনিব তাহারে। নিজ বলে ছাড়াইয়া তুরগ আনিব, তবে অশ্বমেধ যজ্ঞে সংকল্প করিব। অশ্বভালে দর্পণেতে এসব লিখিল, ঘটক অঙ্গেতে নানা অলঙ্কার দিল। কুন্তি আর গান্ধারী প্রভৃতি যত নারী, হুলাহুলি মঙ্গল করিল আগুসরি। সত্যভামা আদি যত কৃষ্ণের রমণী, মঙ্গল বিধানে অশ্ব পূজিল তখনই। ধনঞ্জয় ডাকিয়া বলিল নরবর, অশ্ব রক্ষা হেতু ভাই সাজহ সত্তর। আমি ব্রতী হইয়া রহিব যজ্ঞ স্থানে, দিবানিশি দ্রৌপদী সহিত একাসনে। অসিপত্র ব্রত আচরণে দিব মন, যতনে করিও ভাই ঘটক রক্ষণ। অশ্ব চুরি হইলে যজ্ঞ সাঙ্গ নাহি হবে, ব্রত নষ্ট হবে আর কলঙ্ক রটিবে। শুনিয়াছি মুনি মুখে এসব কথন, অশ্বহারা হয়ে দুঃখ পায় কতজন। যতনে রাখিবে অশ্ব বীর ধনঞ্জয়, পৃথিবী ভ্রমিলে ঘোড়া কার্যসিদ্ধি হয়। নকুল থাকিবে মাত্র আমার সংহতি, সঙ্গেতে লইয়া যাও যত সেনাপতি। খাণ্ডব দহিয়া তুমি তুষিলে অনলে, নিবাত কবচ বিনা শিলে বাহু বলে। চিত্ররথ গন্ধর্বে করিলে অপমান, ভীষ্মদ্রোণ কর্ণ সহ করিলে সংগ্রাম। অর্জুন বলেন,
রাজা চিন্তু অকারণে, আমারে চিনিতে বীর নাহি ত্রিভুবনে। পৃথিবী ভ্রমিয়া আমি তুরঙ্গ আনিব, যদি কেহ ঘোড়া ধরে তারে বিনাশিব। কৃষ্ণের প্রসাদে ভয় না করি কাহারে, কহিলাম সত্য আমি সবার গোচরে। এত বলি ধনঞ্জয় হইল বিদায়, ঋষি মুনিগণ দিল জয়ধ্বনি তায়। অশ্ব পিছে ধনঞ্জয় করেন প্রয়াণ, বাজায় দামামা ভেরি ক্ষমক নিশান। তবে কৃষ্ণ কহিলেন ভীম মহাবীরে, অর্জুনের সঙ্গে যাও অশ্ব রাখিবারে। প্রদ্যুম্নকে ডাকিয়া বলিল নারায়ণ, অশ্ব রাখিবারে পুত্র করহ গমন। কৃতবর্মা সাত্যকী যতেক ধনুর্ধর, গদা শাম্ব সঙ্গে লয়ে চলহ সত্তর। রাখিও তুরগ সবে মন্ত্রণা করিয়া, যুঝিও সমর মধ্যে সাবধান হইয়া। এত বলি প্রত্যেকেরে করিলা বিদায়, প্রণমিয়া নারায়ণে সব সৈন্য যায়। যুবনাশ্য অনুসাল্য সুদেব কুমার, অর্জুনের সঙ্গে যান অশ্ব রাখিবার। বৃষকেতু বীর আদি কর্ণের নন্দন, অনেকে অশ্বের সঙ্গে করিল গমন। দৈবযোগে তুরঙ্গ চলিল শুভক্ষণে, প্রথমে যজ্ঞের ঘোড়া চলিল দক্ষিণে। বিজয় পাণ্ডব কথা অমৃত লহরী, কাশী কহে শুনিলে তরে ভব বাড়ি।